সো ভিউয়ার্স, আমার যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি হলো টয়োটা স্টারলেট, যার মডেল ইয়ার 1989, রেজিস্ট্রেশন 1995, সিসি 1300, ইএফআই ইঞ্জিন। এই গাড়িতে পাচ্ছেন অকটেন চালিত ইঞ্জিন এবং 60 লিটার সিএনজি লাগানো কমপ্লিট একটা গাড়ি। সো ভিউয়ার্স, আমি যতটুকু পারতেছি আপনাদের দেখাচ্ছি। সামনের যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন এইচআইডি হেডলাইট, একদম ফ্রেশ কন্ডিশনে এবং অরিজিনাল হেডলাইট। এই হেডলাইট দুটা গাড়ির সাথে অরিজিনালিভাবে এখনও আছে। যে ভদ্রলোক গাড়িটি ইউজ করতেন উনি ডাক্তার ছিলেন। বাম পাশের যে লাইটটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ ভালো আছে, গ্রিল একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সামনের যে বডির অংশ দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে। আমার এই গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো স্টেজ নেই। সো ভিউয়ার্স, বাম পাশের বডির অংশ যতটুকু পারতেছে আমি দেখাচ্ছি। ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের যে ব্যাকলাইট আছে এখনও অরিজিনাল আছে, 11 সিরিয়ালের গাড়ি। একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন যে একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ডান পাশের অংশ বিশেষ একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমার এই গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো স্কেচ নেই। সো ভিউয়ার্স, আমি আমার এই গাড়ি দামের ব্যাপারে আসবো। আমার এই গাড়িটি টয়োটা স্টারলেট, যার মডেল ইয়ার 1989, রেজিস্ট্রেশন 95। সো ভিউয়ার্স, আমার এই গাড়িটি আস্কিং প্রাইস 2,50,000 টাকা। আপনারা আসেন, গাড়িটি দেখেন, যদি পছন্দ হয়ে যায় আলাপ আলোচনার মাধ্যমে আমরা দামটি কমে রাখবো। সো ভিউয়ার্স, চলুন পরবর্তী গাড়ির ভিডিওটি শুরু করি। সো ভিউয়ার্স, পুরাতন গাড়ি অনেক শোরুমেই পাবেন ইনশাল্লাহ। আমাদের 5 স্টার কার সেন্টার কখনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ক্রয় করি না, এবং কোনো গাড়ি ক্রয় করার পরে কোনো ঝামেলা থাকবে না। আমরা ঝামেলামুক্ত গাড়ি ক্রয় করি। আমরা যখনই গাড়ি ক্রয় করি দেখে শুনে গাড়ি ক্রয় করি। সো ভিউয়ার্স, আমার এই গাড়িটি টয়োটা এলিয়ন, যার মডেল ইয়ার 2009, রেজিস্ট্রেশন 2012, সিসি 1500, ভিভিটি ইঞ্জিন। এই গাড়িতে পাচ্ছেন অকটেন চালিত ইঞ্জিন এবং 60 লিটার সিএনজি লাগানো কমপ্লিট একটা গাড়ি। আমার এই গাড়িটি এসি কমপ্লিট গাড়ি, কাগজপত্র আপ টু ডেট 2021-2022 সাল পর্যন্ত। সো ভিউয়ার্স, আমি গাড়ি যতটুকু পারতেছি আমি দেখাচ্ছি। শোরুমে আমি ভিডিও করতেছি, গাড়িগুলি বের করা যাচ্ছে না, পুরো ভিডিওটা দেখানো যাবে না। সো ভিউয়ার্স, সামনের যে অংশ বিশেষ একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। আমার এই গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, টয়োটা এলিয়ন। ডান পাশের যে লাইটটা দেখতে পাচ্ছেন এখন অরিজিনাল আছে, এইচআইডি হেডলাইট। সামনের যে গ্রিলের অংশ বিশেষ একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। বাম পাশের যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন আমার এই গাড়িটি এইচআইডি হেডলাইট। নিচে দেখতে পাচ্ছেন ফগ লাইট একদম ফ্রেশ কন্ডিশনে। বাম পাশের যে লাইটটা দেখতে পাচ্ছেন নিচে, এটা ফগ লাইট একদম ফ্রেশ কন্ডিশনে। বাম্পার লাগানো আছে, বাম্পার আপনাদের লাগাতে হবে না ভিউয়ার্স। ডান পাশের অংশ বিশেষ একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ কন্ডিশনে। আমার এই গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো স্কেচ নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমার এই গাড়িটি পুষে স্টার্ট হয় ভিউয়ার্স, চাবিতে না। পিছনের যে অংশ বিশেষ একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ কন্ডিশনে। আমি যতটুকু পারতেছি আপনাদের দেখাচ্ছি, এবং ভিডিওটি শেষে আমি প্রাইস সম্বন্ধে আলাপ আলোচনা করব। সো ভিউয়ার্স, আমার যে গাড়িটি দেখতে পাচ্ছেন আমার এই গাড়িটি টয়োটা এলিয়ন, যার মডেল ইয়ার 2009, 9-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, সিসি 1500, ভিভিটি ইঞ্জিন। এই গাড়িতে পাচ্ছেন অকটেন চালিত ইঞ্জিন এবং 60 লিটার সিএনজি লাগানো কমপ্লিট একটা গাড়ি। আমার এই গাড়িটি আস্কিং প্রাইস 16,50,000 টাকা। আপনারা আসেন, গাড়িটি দেখেন, যদি পছন্দ হয়ে যায় আলাপ আলোচনার মাধ্যমে আমরা দামটি কমায় রাখবো। সব ভিউয়ার্স, চলুন পরবর্তী গাড়ির ভিডিওটি শুরু করা যাক। সব ভিউয়ার্স, আমার যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি হলো টয়োটা করচা, যার মডেল ইয়ার 1995, রেজিস্ট্রেশন 2000, সিসি 1300, ইএফআই ইঞ্জিন। এই গাড়িতে পাচ্ছেন অকটেন চালিত ইঞ্জিন এবং 60 লিটার সিএনজি লাগানো কমপ্লিট একটা গাড়ি। সো ভিউয়ার্স, আমার যে গাড়িটি দেখতে পাচ্ছেন ডান পাশে যে হেডলাইটটা এইচআইডি নর্মাল হেডলাইট, ইনশাল্লাহ এখনও ভালো আসে, এখনও অরিজিনাল হেডলাইটগুলি। বাম পাশের যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ অনেক ভালো, 14 সিরিয়ালের গাড়ি। সো সামনের যে অংশ বিশেষ একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। ডান পাশের যে অংশ বিশেষ একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন
যে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, বাম্পার লাগানো আছে, বাম্পার লাগাইতে হবে না আপনাদের। পিছনের যে অংশ বিশেষ দেখছেন বাম্পার লাগানো আছে। বাম পাশের যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে, ডান পাশের যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে। পিছনের অংশ আমি দেখাচ্ছি। সো ভিউয়ার্স, আমি আমার এই গাড়িটি আস্কিং প্রাইস এখনই বলে দিব। সো ভিউয়ার্স, আমার এই গাড়িটি টয়োটা করচা, আমার এই গাড়িটি আস্কিং প্রাইস 4 লক্ষ টাকা। আপনারা আসেন, গাড়ি দেখেন, যদি পছন্দ হয়ে যায় আলাপ আলোচনার মাধ্যমে আমরা দাম কমে রাখবো। সো ভিউয়ার্স, আমি পরবর্তী ভিডিওটি শুরু করতেছি।